একটু দম নিয়ে নিলাম, কারণ ঝড়ে ওঠার আগে পরিবেশটা একটু ঠান্ডায় থাকে। চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা। কিন্তু বেশি নাটক করতে গেলে ফাটকে পা আটকাবেই, কারণ বদা চোরের 10 দিন গেরস্তের 1 দিন। সেই সাথে আরো একটি কথা আছে, কেঁচো ঘুরতে কেউ বেরিয়ে আসা। ঠিক তেমনই হয়েছে বাংলা ফিল্ম জগতে। নামে বড় পর্দা, কিন্তু ক্যামেরার সামনে পর্দা তো দূরের কথা, পর্দার ফিতা থাকাই মুশকিল। আর অফ ক্যামেরার কথা নাই বললাম। আগে মুভিতে নায়িকা কান্না করতো কাছের কেউ মারা গেলে, আর এখন নায়িকা নামক কিছু দেশি তারকা কান্নার অভিনয় করে কাছের কিছু মারা গেলে। মানে কিছু কিছু জায়গার অবস্থা এমন যে সামনে থেকে মারতে মারতে অনেকের দেয়ালে পিঠ থেকে যায়, আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করলে পেছন থেকে মারা হয়। তবে আমরা মারামারি না করে হালকা একটু ঝেড়ে কাশি, নইলে আবার কাহিনী শুরু করবে ডানা কাটা মাসি। সো কথা কম কাজ বেশি, অব ছাত্র থেকে গুরু, জাত বাঙালি ধৈর্য কম। চলো ভিডিও করি শুরু। লাইভে এসে কত নাটক, কত করলো কাহিনী, এসব করে লাভ কি হলো? ফাঁস করে তো দিল বাহিনী। তবে হেতির সাথে খুব করে প্রশ্ন উত্তর নিতে ইচ্ছে করতেছে, নেই? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ধন্যবাদ। আপনার সামনে এর আগে যখন মদ বের করা হয়েছিল তখন কি করছিলেন? ওইটা দেখার পর আমি কোনো কথা বলতে পারি না। তা তো জানি, কথা বলতে গেলে কেউ যদি খেয়ে ফেলে তাহলে তো কম পড়ে যাবে। তারপর কি হয়েছে একটু বলেন। আমি না কথাগুলো বলতে, আমি লাইনগুলো কেমনে বলবো আমি বলতে পারছি না। সেটা তো সিনেমার স্ক্রিপ্ট পড়ার পরে ঠিকঠাক বলতে পারেন না, আর এইটা তো উইদাউট স্ক্রিপ্ট। তারপর শুনলাম সিনেমাতেও নাকি কিসের বদলে কি দিবেন? আমাকে এত ভালোবাসার প্রতিদানে আমি তোমাকে আমার দেহ দান করব। এত মনোযোগের কিছু নাই, নেট প্রবলেম হতেই পারে। সেই দেহদানের ভিডিও নাকি সবার ফোনে ফোনে ঘুরতেছে। 15 সেকেন্ডের ভিডিও আমার কাছে আছে, কিন্তু অনেকে বলতেছিল 15 মিনিটের বেশি। কোনটা সত্য? আমি বলতে পারতেছি না। তারপর আপনাকে নাকি কিসব খাওয়ার কথা বলছিল। দেখ আমাকে মদ খাস না। খাওয়ার মধ্যে ওটা একটু খাই, তারপর ব্যাককলের মতো জিজ্ঞেস করো কি হলো, বুঝলাম না। তারপর কি করছে? বোতল মুখে পুড়ে দিছে, মদ খাইতে হবে। রহমত মদ না খেয়েও রহমত বুঝেন, যেহেতু ওটা বুঝতে পারছেন তাহলে আপনার জন্য রহমত না রহমত। আর সুখের শোধনে কেঁদেই দিছে। তারপর আমি বলতে পারতেছি না ভাই, আমার মাফ করেন। ঠিক আছে, কিন্তু এসবের বাইরে কিছু? চেয়ারের উপরে এখানে পা তুলে দিছে, একটু আমার দাঁত এখান থেকে নড়তেছে এখন। মানে বলতে গেলে অনেক কিছুই বলা যায়, কিন্তু কার আবার কোথায় লেগে যায় বলা যায় না। এই পর্যন্ত নাকি অনেক মুভি করছে, কিন্তু একটাও হিট করতে পারেনি, অথচ এই নাটক করেই হিট। এরা মানুষের ইমোশন নিয়ে খেলতে দ্বিধা করে না। তবে সত্য কখনো চাপা থাকে না। আপনি চাপা সোজা করেই মারেন আর চাপা উল্টো করেই মারেন, তা প্রকাশ পাবেই। এসব নিয়ে আবার কিছু মানুষ গানও বানায়। হুদাই চিল্লেন না, বিচার চাইছেন, উচিত বিচার হয়েছে। এরপর নতুন নাটক। বুঝতে পারতেছি না কি মানে লাইভ হচ্ছে না, কিচ্ছু বোঝে না, এটা কি লাইভ? আমি বনানী থানা, আমাদের সকল প্রশাসন, আমি সবার অ্যাটেনশন চাচ্ছি। জি, অ্যাটেনশনটা একটু ভালোভাবেই ছিল। আমার মনে হচ্ছে এটা ডাকাত। ডাকাত তো হবে, এতগুলো বোতল নিয়ে যাওয়ার জন্য আসছে, ডাকাত হবে না? প্লিজ আপনারা যে যেভাবে পারেন আমাকে একটু হেল্প করেন। এই সবাই হেল্প করেন, এতগুলো বোতল একা একা সামলানো যায়? পরিচয় ছাড়া লোককে কিভাবে আমি পরিচয় ছাড়া কি? আমি তো খুলতে পারবো না। যা ভাবতেছেন তা না, দরজা খুলতে বলছে। দিব মামা। মামা তাড়াতাড়ি সরাও। বাই দা ওয়ে, আগে সরানো যায়নি। আমি ঘুমাইতেছিলাম। ঘুমে থাকে, হুঁশ থাকে না। তারপর মরে গেলে আসবেন ভাই, এরা যদি ডাকাত হয় কি করবেন? লাইভে ডাকাতি দেখবো? আমি তো ভাই হার্ট অ্যাটাক করে মরে যাবো, আমি তো ব্রেন স্ট্রোক করে মরে যাবো মনে হচ্ছে। দুটা নাই না থেকে যে কোনো একটা সিলেক্ট করেন। হ্যাঁ আমি ফেসবুকে লাইভে, বাবা আমি মরবার পৃথিবী দেখবে না, আমাকে কে কি করবে আমার সব আমি দেখাই মরবো। তো মরার আগে দেখাবেই, সমস্যা নাই, সবাই দেখতেই পাচ্ছে। ভাই আপনারা কেউ বুঝতে পারতেছেন আমার অবস্থা? খুব ভালো বুঝতে পারতেছি। ভাই আপনারা কেউ দেখতেছেন না, আপনারা কেউ কিছু বলতেছেন না। বাঙালি দেখে এনজয় করতেছিল, বলার সময় ছিল না। মানে কত মানুষজন এই মুহূর্তে দেখতেছেন, কিন্তু কেউ কিছু বলতেছেন না। সবাই একটু দেখে প্রশংসা করেন, দেখে কেমন লাগছে। মেবি কারণ ওইটুকুতে মন ভরতেছে না। আমি তাহলে কি করবো? কিচ্ছু করার নাই, যা করার উনারা যতজন আসছে তারাই করবে। আমি পারবো না দিব মামা, আমি পারবো না দিব মামা। তারা আপনাকে ধরতে আসছে, আপনার না। লাইভ কেন কেটে দিব? সবার ফোন কেন নিয়ে নিচ্ছেন? কেন ফোন নিচ্ছে তা ক্রমশ প্রকাশ্য। শুধু এখানেই শেষ না, ওই যে বলছিলাম কেঁচো ঘুরতে কেউ বেরিয়ে আসে। এবার দুইটা আলামত দেখেন। এভাবে একে একে বেরিয়ে আসছে অনেকের কুকর্ম, যার কারণে ফিল্ম ইন্ডাস্ট্রি এখন ধ্বংসের পথে। যেখানে নিজেকে বিলিয়ে দেওয়া ছাড়া টিকে থাকা দায়, সেখানে কিভাবে কোনো ট্যালেন্ট জন্মাবে? তবে এই রীতিনীতি চলতে থাকলে এর ভবিষ্যৎ বলে কিছু থাকবে না। মানুষের মাঝে মিডিয়া নিয়ে অলরেডি একটা খারাপ ধারণা ছিল, এখন তা আপনারাই প্রমাণ করে দিলেন। এখন আর ফিল্ম ইন্ডাস্ট্রি নয়, করে ফেলেছেন পর্ন ইন্ডাস্ট্রি। যে কারণে এখন আমরা আগের দিনের মুভিকে মিস করি। আমরা হারিয়েছি উজ্জ্বল নক্ষত্রকে, আর সেই নক্ষত্র হারিয়ে পেয়েছি কিছু আকাশ ভরা তারা। তবে আশা করছি এর একটি যথাযথ ব্যবস্থা নেওয়া হবে, নইলে আবারও সেই আকাশ ভরা তারা।
সো আমাদের এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে লিখে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবারের মতো হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো পেতে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। আমার সাথে সরাসরি যোগাযোগ করতে ইনস্টাগ্রামে ফলো কিংবা ফেসবুকে অ্যাড করে নিতে পারেন। আমাদের সকল আপডেট আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।